হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো টাইটেল দেখেই বুঝে গিয়েছেন আজকে আমি কোথায় যাচ্ছি। আজ আমি যাচ্ছি মিরপুর। যারা উত্তরা থেকে যেতে চাচ্ছেন তারা এয়ারপোর্ট হয়ে অথবা উত্তরা হয়ে প্রজাপতি আর পরিস্থান বাসে করে যেতে পারেন। তো আমি ড্রেসের সাথে ম্যাচ করে চুড়ি পরে নিলাম। আমার অনেক ভালো লাগে চুড়ি পরতে। তো যাই হোক, ঝটপট রেডি হয়ে আমি এখন বের হয়ে যাব। তো বের হয়ে চলে গেলাম মিরপুর 1-এ। আমরা ফার্স্টে চিলক্সে বসতে চেয়েছিলাম অ্যান্ড ওর উপরে যে রুফটপ রেস্টুরেন্ট সেটাতে। তো আমরা গিয়েও ছিলাম, কিন্তু অনেক মানুষ ছিল, আমরা বসার মতো কোনো প্লেসই খুঁজে পেলাম না। দ্যাটস ওয়াই বের হয়ে গেলাম। তো বের হয়ে আমরা তার পাশের যে সিগ্রেটো রেস্টুরেন্ট রুফটপ সেখানে চলে গেলাম। রেস্টুরেন্টটা অসম্ভব সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। রেস্টুরেন্টটা নিউ, অলমোস্ট 3 মান্থ হয়েছে রেস্টুরেন্টটা। তো রাতের ভিউটা অসম্ভব সুন্দর ছিল। যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা যান নাই তাদেরকে বলবো একবার হলেও ঘুরে আসেন, ফ্যামিলি অর কাপল। তো যাই হোক, আমরা এর মাঝখানে খাবার অর্ডার দিয়ে ফেলেছিলাম অ্যান্ড আমি তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, পিকচার তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে রেস্টুরেন্টটা। তো এই তো আমাদের খাবার চলে এসেছে। আমি ডাম্পিং অর্ডার করেছিলাম, এটার প্রাইস ছিল 390 টাকা। অ্যান্ড স্যুপ অর্ডার করেছিলাম, এটার প্রাইস ছিল 380 টাকা। স্যুপটা ছিল চিকেন উইথ মাশরুম। তো যাই হোক, খাওয়া দাওয়া করতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে একটা কোকা কোলা নিলাম। দেন এই তো খাওয়া দাওয়া শেষ করে একটু আড্ডা দিচ্ছিলাম। দেন আমার ফ্রেন্ড বলতেছিল আমি এত খাই কেন মোটা হই না। তো বলতেছিলাম জানি না কেন মোটা হই না। তো যাই হোক, আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম এখানে অ্যান্ড সিগারেটকে বাই বাই বলে দিলাম। তো যাই হোক, আমরা যাওয়ার টাইমে একটু ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু কোথা থেকে একটা লোক চলে আসলো। তো আমরা বের হয়ে গেলাম। বের হয়ে রাস্তার পাশে দেখতেছিলাম অনেকগুলো জুয়েলারি দোকান ছিল, দেন খাবারের দোকান ছিল। তো আমি কিছু জুয়েলারি দেখতেছিলাম, কিছু রিং, চুড়ি, জুয়েলারি আরও অনেক কিছু ছিল। তার পাশেই ছিল খাবারের দোকান। তো যাই হোক, ঘোরাফেরা শেষ করে বাসায় চলে আসলাম। আমি রিং দুটো নিয়েছি, একটা বাটারফ্লাই অ্যান্ড একটা স্টোনেরটা ছিল 100 টাকা অ্যান্ড বাটারফ্লাই ছিল 130 টাকা। তো যাই হোক, আজকের দিনটা আমার খুবই ভালো কেটেছে, আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো নেক্সট ব্লগ আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।